Assalamualaikum guys, welcome to JavaScript the basic tutorial part 23. আজকে আমরা দেখব কি জাভাস্ক্রিপ্টে অ্যারো ফাংশনটা দেখব ওকে সো নরমালি আমরা কিভাবে ফাংশন লিখি তা তো আমরা সবাই জানি আমরা কি করি একটা ফাংশন কিওয়ার্ড দেই ফাংশন দেন কি আমাদের ফাংশনের নেমটা হবে মাই ফাংশন দিলাম দেন প্যারেন্থেসিস দেন কি আমাদের কার্লি ব্র্যাকেট এর ভিতর আমি যদি হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করি তাহলে কি করব কনসোল ডট লগ হ্যালো ওয়ার্ল্ড ओके सो हमें हेलो वर्ल्ड प्रिंट कर लगे फंक्शन क्यों करते हैं बाहर कल करते हैं सो नॉर्मली हमें क्यों ये फंक्शन लिखी एन जी रान करी कि पाची हेलो वर्ल्ड पाची सो हमें क्यों ये नॉर्मली फंक्शन लिखी एन जी एक वेरिएबल मध्य नीते चाहिए कि करब लेट हमारे फंक्शन नेमटा है माई फंक्शन दैन इक्ुअल दिए हमें क्यों फंक्शन कीवर्डटा ओके सो हम कि करलाम एकटा वेरिएबलेर मध्ये निलाम लेट माई फंक्शन दें कि हमारे फंक्शन कीवर्डटा सो एभावे आमरा कि करते पारी वेरिएबलेर भितरेओ आमरा कि करते पारी फंक्शन लिखते पारी सो आमरा कि करते पारी एभावेओ आमरा सेम आउटपुटई पाबो सो आमरा कि करते एभावेओ फंक्शन लिखते पारी एखन आमरा देखबो कि आमरा किभावे एरो फंक्शन यूज करते पारी सेम जिनिसटा आमि जदि एरो फंक्शने आमि प्रिंट करी सो आमि एखाने एकटा कमेंट दिई जे एस एरो फंक्शन अच्छा सो एखन आमि कि करब एरो फांगशने सेम जिनिसटा लिखब ताहले आमरा कि करब आमि एकटा वेरिएबल दिई लेट देन आमादेर फांगशनेर नेमटा होबे फांगशन दिलाम इक्वल एर भितर कि होबे प्यारेन्थेसिस देन आमादेर जे एरो साइनटा होबे एटा कि एरो साइन सो एटा देखेन आमि होबार करले एखाने कि आछे एरो फांगशन सिनटैक्स इज अवेलेबल इन ES6 सो एट कि ES6 থেকে আসছে আরো ফাংশনটা ওকে সো এখন আমাদের কি হবে কার্লি ব্র্যাকেট এর ভিতর আমাদের কি হবে কোডগুলো হবে সো এটা কি আমাদের অ্যারো ফাংশন লেখা সিনট্যাক্স প্রথমে কি করব আমাদের ভেরিয়েবল ভিতর আমাদের ফাংশনের নেমটা দিতে হবে দেন ইকুয়াল দিয়ে কি প্যারেন্থেসিস দেন কি অ্যারো সাইনটা ওকে দেন কি কার্লি ব্র্যাকেট এর ভিতর কি হবে আমি যদি কনসোল লক করি হ্যালো ওয়ার্ল্ড আমি দি হ্যালো বাংলাদেশ দেই হ্যালো বাংলাদেশ अच्छा एखन आमादेर फांगशनटा बाइरे कल करते हबे सो फांगशन आमि कल करे दिई अच्छा सो एखन आमि जदि क्लियर करे रान करी सो कि आसछे हेलो बांग्लादेश देखेन अच्छा सो एटा कि आमादेर एरो फांगशन सो आमादेर एरो फांगशने कि एभाबे लिखते हय कि होते हबे आमादेर एरो फांगशनटा एभाबे सेम एभाबे आमादेर एरो फांगशनटा लिखते हबे अच्छा सो एरो फांगशन आमरा केन यूज करब एटा कि करे आमादेर कोडगुलो अनेक छोटो करे देय देखेन आमादेर एखाने फांगशन कीवर्ड आमादेर लेखा प्रयोजन हय नाई सो एखे कोडगुल अनेक छोटो हो जाए तक करब एरो फांगशन यूज करब सो हमें एखे और एक देखाई वेरिएबल नहीं लेट फांगशन टू इज इक्ुअल सो फांगशन टू इज इक्ुअल दिए हमें कि करलम पैरेंथेसिस निलाम दें एरो साइन दें कि कार्ली ब्रैकेट ओके सो यह कि हमें स्ट्रक्चर एरो फांगशन एखन पैरेंथेसिस भितर कि करते पैरामिटार दीते एखे जमन फांगशन भितर पैरामिटार दीम ना एखे हमें कि करते पैरामिटार दीते सो हमें एखे एक पैरामिटार दी नेम नामे ओके जो कन्सोल डट लग करी माई नेम इज प्लस दिए कि नेम ओके माई नेम इज एम फांगशन टू कल कर दी दें हमें जो पैरामिटार आखने पैरामिटार नहीं आर्गुमेंट दीते हैं सो हमें कि दी नेम भैलू दिए हमें शाहनाज अच्छा सो एखन हमें आउटपुट कि आसें माई नेम इज शाहनाज सो हमें रान कर ले पाते माई नेम इज शाहनाज ओके सो ये हमें कि करलम एरो फांगशन भर लिखल एखे कि करलम पैरामिटार दिल एखे आक करते लेकिन एखे दुईटा पैरामिटार नीले আমাদের এই মানে আমি এখানে কোনো ব্র্যাকেট না দিলেও হয় ঠিক আছে আমি যদি দুইটা প্যারামিটার নেই তাহলে আমাদের ব্র্যাকেট দিতে হবে কিন্তু যদি একটা প্যারামিটার নেই তাহলে ব্র্যাকেট দেওয়া লাগবে না দেখেন আমি যদি নেম 2 নিলাম দেখেন এখানে আমাদের দুইটা প্যারামিটার নিলে কি করতে হবে আমাদের ব্র্যাকেট দিতে হবে এখন দেখেন আমাদের এটা কি হলো গ্রিন হয়ে গেল ওকে আচ্ছা সো দুইটা প্যারামিটার নিলে আমাদের ব্র্যাকেট দিতে হবে এবং একটা নিলে আমাদের ব্র্যাকেট না দিলেও হয় প্যারেন্থেসিসটা না দিলেও হয় ওকে সেম ভাবে আমি যদি আমাদের একটা কোড আমাদের আউটপুটকে আমাদের শুধু একটা কোড এক্সিকিউট করি তাহলে আমাদের এখানে কার্লি ব্র্যাকেটও না দিলে হয় সো আমি কি করলাম কার্লি ব্র্যাকেটটা উঠিয়ে দিলাম দেখেন আমি যদি ক্লিয়ার করে রান করি দেখেন কোনো এরর নাই
তার মানে আমাদের কোডটা কারেক্ট। ওকে, সো দেখেন আমাদের কোডটা কতটা ছোট হয়ে গেল। আমাদের কোনো ফাংশন কিওয়ার্ড নাই, কোনো ফার্স্ট ব্র্যাকেট নেই, কার্লি ব্র্যাকেট নেই। সো এইভাবে কী করতে পারি, আমাদের অ্যারো ফাংশন ইউজ করে আমরা কী করি, আমরা কোডগুলো অনেকটা ছোট করে ফেলাই। দেখেন আমাদের কোডটা কতটা ছোট হয়ে গেল। ওকে, সো এটা কী ছিল আমাদের অ্যারো ফাংশন। আচ্ছা, সো আমি এখানে একটা ভেরিয়েবল নেই, লেট ফাংশন থ্রি ইজ ইকুয়াল। সো এখন আমি দুইটা প্যারামিটার নেই, এ আর বি, দুইটা প্যারামিটার নিলাম, দেন কি আমাদের অ্যারো সাইন, দেন কি কার্লি ব্র্যাকেট। ওকে, সো এখানে আমি যেহেতু দুইটা প্যারামিটার নিছি, আমার কী করতে হবে, কার্লি ব্র্যাকেটটা প্যারেনথেসিস দিতে হবে, এবং একটা প্যারামিটার নিলে আমাদের না দিলেও হয়। ওকে, আচ্ছা, সেদিক তো ক্লিয়ার। এখন আমি যদি রিটার্ন করি এ ইনটু মাল্টিপল বি, সো আমি এ মাল্টিপল বি করলাম। এখন আমি যদি ফাংশন থ্রিটা কল করে দিই, সো আমি কী করবো, কনসোল ডট লগ ফাংশন থ্রি, ফাংশন থ্রিটা কল করলাম, এবং আমার এ আর বি প্যারামিটার, সো আমার আর্গুমেন্ট পাস করতে হবে। সো আমি একটা আর্গুমেন্ট দিই টু আর থ্রি, সো আমি টু আর থ্রি নামে আর্গুমেন্ট দিলাম। ওকে, এখন আমি যদি ক্লিয়ার করে রান করি, আমার কি আসছে, সিক্স আসছে। ওকে, আচ্ছা, সো আমরা কী পাইতেছি, সিক্স পাইতেছি। সো এইটা কি আমাদের অ্যারো ফাংশন। আচ্ছা, সো আমি এখন কী করি, অবজেক্টের ভিতর কীভাবে অবজেক্ট ইউজ করতে হয় অ্যারো ফাংশনের ভিতর সেটা দেখাই। সো আমি কী করি, আরেকটা ভেরিয়েবল নেই, লেট ফাংশন ফোর ইজ ইকুয়াল। সো আমি কী করলাম, প্যারেনথেসিস, দেন কি আমাদের অ্যারো সাইন, দেন কার্লি ব্র্যাকেট। আচ্ছা, এর ভিতর কী করলাম, নেম শাহনাজ। সো আমি কী করলাম, একটা অবজেক্ট নিলাম, নেম শাহনাজ। ওকে, আচ্ছা, সো এটা কি আমাদের অবজেক্ট। এখন আমি যদি ফাংশন ফোরটা কনসোল লক করি, কনসোল ডট লক ফাংশন ফোর। ওকে, আচ্ছা, সো এখন আমি ক্লিয়ার করে যদি রান করি, আমি কী পাচ্ছি, দেখেন আনডিফাইন্ড পাচ্ছি। সো আমি কী পাচ্ছি, আনডিফাইন্ড পাচ্ছি। কেন আনডিফাইন্ড পাচ্ছি, আমার অবজেক্ট যেটা আছে, অবজেক্টও তো একটা কার্লি ব্র্যাকেটের ভিতর নিতে হয়, সেখানে কি আমাদের কার্লি ব্র্যাকেট আছে, কিন্তু আমরা কি, এটা আমাদের ফাংশনের। সো আমরা যখন অ্যারো ফাংশনের ভিতর অবজেক্ট ইউজ করব, তো আমাদের কী করতে হবে, একটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, দেন কি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। ওকে, সো এই দুইটা ব্র্যাকেট আমাদের দিতে হবে যখন আমরা অ্যারো ফাংশনের ভিতর আমরা কার্লি ব্র্যাকেট অবজেক্ট ইউজ করব। ওকে, আচ্ছা, সো এখন আমি যদি ক্লিয়ার করে রান করি, দেখেন সো আমরা কি আসছে, অবজেক্ট, নেম কি শাহনাজ। ওকে, সো এই ছিল কি আমরা অ্যারো ফাংশনের ভিতরে কীভাবে অবজেক্ট ইউজ করতে হয়। এখন আমি যদি এটা কী করে নিচে দিয়ে দেই, আমি অবজেক্টে আরেকটা ভ্যালু দেই, সো আমি এটা নিচে দিয়ে নিলাম, এবং এই কোডটাও নিচে নিয়ে নিই। সো এখন কী করবো, কমা, দেন কি এজ দিলাম 21। সো এখন ক্লিয়ার করে রান করলে কি আসবে, দেখেন অবজেক্ট এইচ 21, নেম কি শাহনাজ। সো এই ছিল কি আমাদের অবজেক্ট, অ্যারো ফাংশনের ভিতরে অবজেক্ট। সো অ্যারো ফাংশনের ভিতরে কীভাবে অবজেক্ট ইউজ করতে হয়, একটা ব্র্যাকেট দিতে হবে আমাদের, ঠিক আছে, ফার্স্ট ব্র্যাকেট, এর ভিতর কী করতে হবে, আমাদের অবজেক্ট ইউজ করতে হবে। সো এই তো, এই ছিল কি আমাদের অ্যারো ফাংশনগুলো কীভাবে ইউজ করতে হয়। সো আপনারা কী করবেন, বেশি বেশি এই অ্যারো ফাংশনে ইউজ করার চেষ্টা করবেন, এতে আমাদের কোডগুলো অনেকটা ছোটো হয়ে যায়, এবং দেখতেও সুন্দর লাগে, এবং আমাদের টাইমও বেঁচে যায়। সো এই তো, এই ছিল কি আজকে আমাদের ভিডিও। আপনাদের কারো কোথাও বুঝতে সমস্যা হলে কী করবেন, কমেন্ট করবেন, আর আমার আগের ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।